ঘুম থেকে উঠে রোজ রোজ এই বৃষ্টি আর ভালো লাগে না ভগবান। দেখো বন্ধুরা, আজকেও রোজকার মতো কিন্তু বৃষ্টি হচ্ছে, রাত থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেছে, সকালবেলাটাও। যাই হোক, রাত্রেবেলা বৃষ্টি হলেও ঘুমটাও ভালো হয়, শরীরটাও বেশ আরামে ঘুম দিলে শরীরও ভালো থাকে। তো এদিকে দেখো, সকালবেলা উঠে বৃষ্টিটা একদমই সব বিরক্তকর বলতে সবারই, তো সবার ক্ষেত্রেই সকালে সারাদিনই যদিও বৃষ্টি হয়, কিন্তু এই সকালবেলা ঘুম থেকে উঠে বৃষ্টি হলে কিন্তু কোনো কাজ করা যায় না, অসুবিধা সব কিছুই হয়। তো আমাদের উঠানের অবস্থা তো তোমরা জানোই, যারা আমার আগের ভিডিও দেখেছো, এতটা অবস্থা খারাপ হয়। তো কেবলই তো এখন বৃষ্টি শুরু, আরও কিন্তু দিন অনেক অনেক পড়ে আছে, এখনই এতটা বিরক্ত হয়ে গেছি, আরও তো দিনগুলো পড়ে আছে। যাই হোক, বৃষ্টির কাজ করুক, আমি আমার কাজ করি। তো চলে এসেছি আমি রান্নাঘরে। দেখো, এই টিনের ফুটো দিয়ে রান্না করে, এখানে জল পড়ে, তো বালতির মতো কিন্তু অনেকটা জল হয়েছে। তো এখানে রাত্রেবেলা প্রতিদিন আমাকে শোয়ার আগে বসিয়ে রাখতে হয়, আর যদি মনে থাকে না তাহলে বৃষ্টি শুরু হয়ে গেলে আবার ঘুম থেকে উঠে আবার বালতি বাঁধতে হয়। তো এদিকে চলো রান্নাঘরটাকে পরিষ্কার করে নিলাম। আর আমার গলার আওয়াজটা জানি না কেন এরকম হচ্ছে, অনেকগুলো লিচু খেলাম একটু আগে বসে বসে ভয়েস ওভার দেওয়ার আগে, তখন মনে পড়লো যে না, টাইম হয়ে গেছে, আমাকে ভয়েস ওভার দিতে হবে। তো চলো, এদিকে হাতে বালতি দিয়ে নোংরার বালতিটা আর আমার কিছু বাসন তো সে নিয়ে গেলাম। তো এদিকে দেখো, কাজ করতে করতে কিন্তু সকালবেলা আর বৃষ্টি থামার নামই নেই। যাই হোক, ভাবলাম যে না, বৃষ্টিতে ভিজে ভিজে কাজগুলো করি, তারপরে কাজ শেষে একবারে আমি স্নান করে রান্না বসাবো। তো এদিকে দেখো, উঠোনে এত ভাবছিলাম যে বৃষ্টিটা থেমে যাবে, কিন্তু না, বৃষ্টিটা আরও জোরে আসতেছে। দেখো, এখানে আরও কিছু বস্তা এনে বস্তা কাটে আমি একটু বড় করে পেতে দিচ্ছি। আর যেহেতু আমাদের উঠোনের মধ্যে এগুলো আঠা মাটি না, বালি মাটি, তো এত বৃষ্টির মধ্যে কিন্তু থাকবে না, সবগুলোই চলে যাবে। এদিকে রাজীব বাবার কিন্তু স্নান হয়ে গেছে, ও পুজো দিতে যাবে, তখন ওই যে সকালবেলা একটু বৃষ্টিটা থামছিল, চান করে পুজো দিতে যাবে, আর আবারও বৃষ্টি, তো ও যে মন্দিরেই বসে আছে। আর এদিকে দেখো, আর রাত্রেবেলা একটু হাওয়াও হয়েছিলো, তার জন্য কিন্তু বস্তাগুলো এলোমেলো হয়ে গেছিলো। তো আমি ভালো করে পুরো উঠোনে কিন্তু বিছিয়ে দিলাম, যেখানে বেশি মাটি চলে যায়। এদিকে দেখো, চানের আগে ভাবলাম একটু পাট শাক তুলে নিয়ে এসে ঝোল শাক করবো, কিছু অনেক দিন ধরে খাওয়া হয়নি। তো এদিকে দেখো, স্নান করেও এসেছি আমি, আর পাটটা এতটাই, কারণ বৃষ্টি পড়েছে, পাটটা ভেজা ছিল, আর তার মধ্যে আবারও আমি ধুয়ে নিয়েছি, একদমই পিছলা পিছলা হয়ে গেছিলো। এদিকে দেখো, রান্নাবাড়ির শেষে খাওয়া দাওয়া করে, আর এখন কিন্তু বেশ ওয়েদারটা ভালো, জন্মনে রোদও উঠেছে। তো আমি এদিকে গরমও পড়েছি, কিন্তু বৃষ্টির শেষে মনে হয় আরামদায়ক, কিন্তু না, বৃষ্টির পরে কিন্তু আরও বেশি গরম লাগে। তো এদিকে দেখো, বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি আমি। আর এই খাওয়া দাওয়ার পরে না, কিছুদিন ধরে কী হয়েছে বলে, তো বাসনগুলো না এমনি কুয়োর পরে আধা ঘন্টার মতো থেকে যায়। তো আজকে আর এই শুভ বিকাল বন্ধুরা সবাইকে। তো দেখো, রণদীপ এতক্ষণ ঘুমিয়েছিল, তো ঘুম থেকে উঠলো, তারপরে ওকে নিয়ে আসলাম। তো দেখো, রণদীপ আর আমি, মা আর ছেলে দুজনে মিলে কোথায় যাচ্ছি আমরা? গরু আনতে যাচ্ছি। তো আমরা যাচ্ছি গরু আনতে, মঙ্গলি আর বুদুনিকে আনতে যাচ্ছি। তো দেরি হয়ে গেছে, দেখো সবাই গরু নিয়ে গেছে মাঠে, একটা গরু নাই, শুধু ওরা দুই বোনে আছে। দেখো না, আর দেখো, মাঠটা পুরো মাঠ একদম সবুজে ভরে গেছে, দেখো কি সুন্দর লাগতেছে, একদম সবুজে সবুজ নিচটা, চারপাশটা গাছপালা সবুজ মনে হয়। আর দেখো, নিচটা এত ঘাস হয়েছে না, কি বলবো তোমাদেরকে, একদম সবুজে ভরে গেছে পুরো। আর আমাদেরকে দেখো, মঙ্গলি আর বুদুনি দুজনে ছটফট করতেছে। মা জানো, মঙ্গলি ছুটে না, বুধুনি এরা ছুঁইতে যায়। তো চলো বন্ধুরা, গরু নিয়ে যাই, জল খাওয়াইয়ে বাইন্ধে দিব, তারপরে হচ্ছে মশার জন্য একটু ধুমা ধরিয়ে দিব, তারপরে সন্ধ্যা দেবো। এই দেখো, দুই বোনে একদম পাগল হয়ে গেছে, ও তো চুপচাপ দাঁড়িয়ে আছে, মশা কামড় দেয় না এই সময়টা বিকালবেলা, আর বিকালবেলার এই ওয়েদারটা বেশ ভালো লাগতেছে। আর আমাদের ভুলাও কিন্তু চলে এসেছে মাঠে, ওইখানে খেলতেছে কালুর সঙ্গে, দেখো ওই দেখো কদম বাগানে, গাছের নিচেই দেখো। তো হাতে গোনা কয়েকটা দিন মাত্র, এই দেখো, হয়তো এই এটা তো জ্যৈষ্ঠী মাসের ওই 15 দিন হতে হতেই কিন্তু বৃষ্টির জল বেঁধে যাবে এখানে। আর তারপর কিন্তু এই পাশে আর 4 মাসের মতো কিন্তু আর আসবে না, যতদিন না ধান যতদিন না কাটবে ততদিন এই পাশে আর আসা হবে না। তো যাই হোক, এই কয়টা দিন আর কি গরুগুলা এই পাশে খাবে। তো গরুগুলাকে আমি ছাড়া মাত্রই ওরা আমাকে ধুয়েই দৌড় দিয়ে